হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল দ্য লেজি কুইন। তো আমি আজকে যে রিক কানেক্টের আগে একটা কিনেছিলাম হেয়ার ড্রায়ার, ওটা 3-4 দিন পরেই খারাপ হয়ে গেছে। সো নেভার বাই ইট। অ্যান্ড আমি আজকে আরেকটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, তো সেটা আমার কাছে এসছে। তার আনবক্সিং করে দেখাচ্ছি। সো ইটস লুকিং গুড, খুব ভালো প্রোডাক্ট, দেখতে খুবই সুন্দর। ফ্লিপকার্ট থেকে এসছে, দামও কম, 399। কিন্তু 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 ইটস নট ওয়ার্কিং। হ্যাঁ, কোনো কাজ করছে না, বরঞ্চ ভিতর দিয়ে পোড়া গন্ধ বেরোচ্ছে। সো আই হ্যাভ টু রিপ্লেস ইট। আমি দেখি রিপ্লেস করে যদি ভালো প্রোডাক্ট আসে দেন রেখে দেবো, নয়তো রিফান্ড করে দেবো। সো তোমরা যদি কিনতে চাও তো আমি সাজেস্ট করবো দোকান থেকে দেখে চালিয়ে তারপরে কেনো। হোপ ইউ গাইস এনজয় মাই ভিডিও। প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। টাটা।